হরণে পূজা দে আমারে বুঝিলি রাজা রাজ্য করে বসুকে পূজা দে আমারে বুঝিলি রাজা রাজ্য করে বসুকে পূজা দে আমারে না বুঝিলি রাজা করব শ্মশান বাসী পূজা তাই তো চাঁদ জাজ পিতার ধ্যান কেন মগ্ন যে কোনো উপায় চাঁদের ধ্যান ভঙ্গ করি পুষ্পাঞ্জলি আমাকে আদায় করতে হবে চন্দ্রধর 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 পুষ্পাঞ্জলি ফুল দিয়েছিলাম প্রভু শঙ্করের পায়রত পশ্চাতে শুনতে পাই বামা কণ্ঠ কণ্ঠেশ্বর মোর বলেছ না তুমি অদৃশ্য নারী মম ধ্যান করিয়াছে ভঙ্গ কোন মানবী কোন দানবী না কোন রাক্ষসী না কোন বিজয় ওসবের কেহ নই আমি আমি যে দেবী দেবী কোন দেবী দেবী হরপার্বতী দেবী চণ্ডী দেবী কালী দেবী দুর্গা ওসবের কেহ নই আমি শিবের নন্দিনী আস্তিক জননী নাগেশ্বরী মনস্বামী শিবের নন্দিনী নাম তোমার দেবী মনসা জানিতে পারি মনসা মোর মন্দিরে আসিয়া কেন করিয়াছ যে পুষ্প নিয়ে করেছে পিতার পায়ে অর্পণ করেছে গৌরী মায়ের পায়ে নিবেদন সেই একটি পুষ্প একটি জবা দিয়ে আমার চরণ তলে মাত্র কেন করে শিকার রাজ মনে পড়ে গেছে পূর্বের সেই কাহিনী প্রভু শঙ্করের জন্য ভক্তের পুষ্পাঞ্জলি চলে গিয়েছিলাম আমি সরাসরি নদীর তীরে এমন সময় দুটো পক্ষী ভাসিতে ভাসিতে এলো মোর সম্মুখে সেই পক্ষী দুটোকে আতরে যত্ন করে রেখেছিলাম আমি এমন সময় দেখলাম এক এক করে সর্পগণ এসে সেই পক্ষী দুটোকে নিধন করে দিয়েছে সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি ওই নাগ বংশ করিব ধ্বংস চম্পকনগরের অধীশ্বর নামে রাজা চাঁদ সওদাগর অতীতে সব কথা ভুলে গিয়ে মাতা আসিয়াছে সন্তানের দুয়ারে করুণা করে কিঞ্চিত মাত্র একটি জবা লাগে সন্তানের দুয়ারে সেই মাকে খালি হস্তে ফিরায় না দিয়ে শুধুমাত্র একটি জবা দিয়ে প্রাণ ভরে করে যাবো আশীর্বাদ তোমায় কি করে ভাবলি যে হস্তে পুজো আমি দেব ষোলো পারে সে হস্তে পুজিব তোর মতো যে হস্তে পুজো তুমি দেব ছিল পানি সেই হস্তে নাই বুঝো আমি তাতে বিন্দু মাত্র কোনো দুঃখ নেই বিন্দু মাত্র কোনো আফসোস নেই কারণ তুমি যে আমার সন্তান হয়ে মাকে তুমি কোনো ভাষা বলতেই পারো শুধুমাত্র একটি জবা দিয়ে তোমার ওই মধুর বদনে মা বলে আমাকে রাখো চন্দ্রধর তাহলে তোমার এই সোনা রাজ্য থাকবে সুপরিপূর্ণ আর যদি না করো মাতৃজ্ঞানে সবার শিকার তোমার এই সাদা চম্পক নগর আমি করিব
পাগল হয়ে গেছে উন্মাদের নারী। পুষ্পাঞ্জলি না নিয়ে যাবে না আমার এই মন্দির প্রাঙ্গণ হতে। আমি তোমাকে দেব ভক্তির পুষ্পাঞ্জলি। কি বললে বাবা? তুমি দিবে আমার চরণতলে ভক্তির অঞ্জলি? তাহলে কেন, তাহলে কেন বাবা করতে চলো না? কেন করতে দেবে না সে কথা? সন্তান থাকিলে আজীবন মায়ের সঙ্গে করিবে কত ছল, করিবে কোলে কত নোংরা। তাই বলে কি সন্তানকে ফেলে দেয় গো মা? চন্দ্রধর, মা বলে যখন করেছো শিকার, শুধু একটিবার একটি জবা নিয়ে মাতৃ কেন করো শিকার? প্রাণ ভরা শিবার দান করে ফিরে যাবো শিবকন্যা শিবালয়ে। মনের আশা করিব পূরণ। মা করুণা করে আসেছে মোর মন্দিরে, আর মাকে কেউ অপমান করে ফিরিয়ে দিতে পারে? পুষ্পাঞ্জলি দেওয়ার আগে ছোট্ট একটা শর্ত আছে গো জননী। তুমি আমার সন্তান, আমি তোমার মাতা। বলে বাবা, সন্তান হয়ে যা তুমি আজ মায়ের কাছে চাইবে, শিব মন্দির প্রাঙ্গণ মাঝে দাঁড়িয়ে আজ আমি কথা দিলাম, হাসিতে হাসিতে আমি তোমায় করিব দান বাবা। আমার হাতে ভক্তির পুষ্পাঞ্জলিতে গেলে তোমার এই ঊর্ধ্বমণ্ড মাতা আসে একটা সন্তানের দুয়ারে করুণা করে, সেই মাতা পুষ্পাঞ্জলি নেবে উচ্চ শিরে নয়, নেবে নিম্ন শিরে। মা হয়ে যদি আজ নিম্ন শিরে নি ভক্তির পুষ্পাঞ্জলি, তাহলে যে তোমার মতো সন্তান হবে অমঙ্গল। অমঙ্গল হওয়ার আগে শিবের নন্দিনী ফিরে যাও। চাঁদে যদি না দেয় আমার চরণ তলে ভক্তির পুষ্পাঞ্জলি, তাহলে কেউ হতে পারবো না বিশ্ব চরাচর মাঝে। যে কোনো পাই চলে বলে কলে কৌশলে চাঁদের গায়ে আমাকে হস্ত বলেন করে পুষ্পাঞ্জলি জানিতে পারি কি ভাবনায় ডুবে আছো গো জননী। সন্তান হয়ে মায়ের কাছে কিছু চেয়েছো, মা কি দেবে না তাকে হয় বাবা? তাকে দেখো মাতা পুষ্পাঞ্জলি দেবে, তবে উচ্চ শিরে নয়, নেবে নিম্ন শিরে। দাঁড়িয়ে গেলাম তোমার এই শিব মন্দির প্রাঙ্গণ মাঝে, তোমার হস্তে দাও তুমি আমার চরণ তলে ভক্তি রাঙা পুষ্পাঞ্জলি। ভুবন মোহিনী রূপে দাঁড়িয়ে যাও, আর আমি তোমায় দেব ভক্তি ভক্তি পুষ্পাঞ্জলি। মধ্যে মানবের কাছে নত মস্তক হয়েছে পুষ্পাঞ্জলির আশায়। যে পুষ্পাঞ্জলি পায়নি প্রভু শঙ্করের চরণে, যে পুষ্পাঞ্জলি পায়নি পিতা মাতার চরণে, যে পুষ্পাঞ্জলি পায়নি গৌরী মাতার চরণে, সেই পুষ্পাঞ্জলি ব্যর্থ করেছিস। এমন কিন্তু ভক্তির পুষ্পাঞ্জলি দেব আমার রাজত্ব প্রজা ভাই আতঙ্কে সেউরে উঠে বলবে, রাজা থাকি তুলো একটাই রাজা, অন্য কোন রাজা নয়, কোটিশ্বর রাজার পুত্র। সৈন্যধর কত ভয়ল কত ভয়ঙ্কর, হাতে আছে হেমতাল জ্যেষ্ঠী, এই হিমকান্তর মাথা আমি চূর্ণ চূর্ণ করে দিলাম। তোর অহংকার এত দর্প পূজার বিনিময় করলে তুই সে হাত তুলে রাখা। তবে শোন, আজ যখন দিলেন আমার চরণ ভক্তির পুষ্পাঞ্জলি, তোর এই শিব মন্দির প্রাঙ্গণ দাঁড়িয়ে আজ আমি তোকে কথা দিয়ে গেলাম, তোর বর্ষা থেকে বলবো আমি ছায়ার বেলা গেলাম। যদি না দিস আমার চরণ ভক্তি পুষ্পাঞ্জলি, দেখলাম তোর আমি চরম অভিশাপ। সেই অভিশাপের ভাষা হলো তোর বংশ পাতিদের মতো আমি কাউকে বাঁচিয়ে রাখবো না, তোর বংশ করবো আমি শাসন।
তত না যদি আমার চরণতলে ভক্তি পুষ্পাঞ্জলি তবে সঞ্চার ধর যে পুষ্প দিন রাত্রি আজ আমার চরণতলে ভালোবাসা কোনো দেবতা লাগে শেষ পর্যন্ত যদি করতে চাস পুষ্পের মধ্যে হয়ে যাবো আমি বিষাক্ত কাঁটা। সেই কাটা হয়ে আমার ভাবে তোর গলে বিষটা বিধবো, না পারবি হজম করতে, না পারবি উদ্গারিতে, তুই আমাকে ডাকবি কেবল মা মা বলে। সেদিন এই পৃথিবীর প্রত্যেকটি ধনরানি প্রত্যেকটি দেব দেবী আমাকে থেকে ভয় আতঙ্ক সুর উঠে বলবে দেবী থাকতে চারটি দেবী নাগিনী থাকতে চারটি নাগিনী, দেবী নয় অন্য কোন নাগিনী নয়, সে হলো শিবের নন্দিনী। আজ থেকে জানেন নাগিনী মনে স্বামী যেদিন আমি তোর সম্মুখে পাবো তোর এই চুলির মুষ্টি ধরে টানতে টানতে নিয়ে আসবো আমার রাজ সিংহাসনে, বুঝিয়ে দেবো চন্দ্র কত ভয় হল কত ভয়ঙ্কর। গিয়েছিলাম আমি চম্পনগরে চাঁদ সওদাগরের কাছে শুধুমাত্র একটি জবা একটি পুষ্পের আশায়, আর সেই অহংকারী চাঁদা জামাই কি দিল জানিস বল? সে যে পূজার বিনিময়ে করে যে সে হাতটা রাখা পারতাম মন পারতাম, সঙ্গে সঙ্গে চাঁদকে আমি প্রাণে মারে ফেলতে পারতাম, কিন্তু চাঁদ যদি প্রাণে মারা যেত তাহলে আমি দেবী হতে পারতাম না এই বিশ্ব চরাচর মাঝে। তাই বলবো এখন আমি কি করবো, কি করতে পারলে চাঁদের অহংকারকে ধরে সাথে বিষয় ধরে সাথ করতে পারবো? তুমি আমার কথার মতো কাজ করতে বলবো এখন আমি কি করতে হবে? তুমি এই মুহূর্তে চলে যাও চাঁদের অনন্তপুর মাঝে, সেখানে গিয়ে চাঁদের কণ্ঠে আছে মহাজ্ঞান মন্ত্র, বলে বলে কল কৌশলে নিয়ে এসো হরণ করে, তারপরে আমি তোমাকে বলে দেবো কি হবে। আমি যে যাবো আমি যাবো কোন বেশে? কেন তুমি যাবে এখন ইন্দ্রের কন্যা পারিজাত বেশে। তাই যদি ভাই বোন তোর কথা মতো যাবো সেই চাঁদে ফুলতর মাঠে, করিব নিত্য গীত আর হরণ করবো মহাজ্ঞান মন্ত্র। এই তো আমি দেখতে দেখতে চাঁদের পুষ্পোদ্যানে চলে এসেছি। না না আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে দেখি চাঁদ কখন আসে। ওরে চাঁদ তুই একটিবার এসে দেখ না, তোর এই পুষ্পোদ্যানে কে এসেছি, আমি শুধু একটি কথা বলার জন্য তোর এই পুষ্পোদ্যানে এসেছি রে। ওরে একটি কথা আমি বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা আমি তোমার ভালোবেসেছি, একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা তোমায় ভালোবেসেছি। আকাশের ওই যোজনা হারিয়ে যাব দুজন, আকাশের ওই যোজনা হারিয়ে যাব দুজনা, একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। অপূর্ব অসাধারণ করেছে গীত করেছে নৃত্য আমার এই বলে উত্তান মাঠে দাও তোমার সত্য পরিচয়। শেখি রাজা তুমি আমার চিনতে পারছো না? ভালো করে তাকিয়ে দেখো, আমি না ইন্দ্রের কন্যা পারিজাত গো পারিজাত।
ইন্দ্রের কোন নাম তোমার পারিজা, কি অপূর্ব গীত, কি অপূর্ব নৃত্য। তোমার এই নৃত্যকে তো আমার মন যে বড় ছুঁয়ে গেছে। বলো তুমি আমার কাছে কি চাও? রাজা হীরা মুক্ত কাঞ্চন যা চাইবে আমি তোমাকে তাই দেবো। চাইবে রাজা, তোমার সোনা দানা হিরে মানিক যা চাইবো তাই দেবে। বলো আমার কাছে কি চাও তুমি? কথা দিলে? আমি কথা দিলাম। রাজা লোকমুখে শুনিয়াছি, লোকমুখে শুনিয়াছো তোমার কর্ণে আছে, আমার কর্ণে আছে মহাজ্ঞান মন্ত্র। মহাজ্ঞান। ওই মহাজ্ঞান মন্ত্র আমায় যদি করো দান না, এই মালাটি পরিয়ে তোমাকে প্রতিবারে করিব শিকার। রাজা যে কোনো বিনিময় হলে আমার এই কর্ণে মহাজ্ঞান মন্ত্র তোমার কর্ণে করিব না। অন্য কিছু চাও আমি দিতে রাজি আছি, রাজা বিনিময়ে এই মহাজ্ঞান মন্ত্র নয়। রাজা, আমি অন্য কিছু চাই না গো, আমি চাই মহাজ্ঞান মন্ত্র। দেবে হ্যাঁ কি না? বিনিময়ে যদি আমি মহাজ্ঞান মন্ত্র দিই আমাকে তুমি কি দেবে না? রাজা আমি তো বললাম এই মালাটি পরিয়ে তোমাকে প্রতিবলে করিব শিকার। রাজা এই উদ্ধত যৌবনের নারী যে আমি পাগল হয়ে গেছে, যতই যাচ্ছি তত মুগ্ধ হয়ে যাচ্ছে। যদি আমি নিয়ে যেতে আমার রাজত্বের মধ্যে রাখি আমি রাজ রানে করে। আমি কি ভাবছি জানো? দূরে গেল রাজা কাছে এসো, আমারই কর্ণে মহাজ্ঞান মন্ত্র তোমার কর্ণে করিব দান। তুমি সত্যি বলছো? কথা দিলাম। ওই মহাজ্ঞান মন্ত্র আমায় দেবে। ও রাজা আরে দেরি করছো কেন? এসো, আরে এসো না। কি আমাকে না ধরা দিয়ে কোথায় পালিয়ে যাচ্ছ তুমি? সে কি রাজা? আরে এমন করে কেন বলছো? আমাকে ধরে দাও। তুমি আমাকে ধরে নাও। আমাকে ধরে ও দাও। রাজা আরে ধরে নাও। যা রে যারে উড়ে যারে পাখি, ফুরালো সাজের মেলা, শেষ হয়ে এলো বেলা। আরে কেন রে তোহরে মিছে আমি ডাকি, যা রে যারে উড়ে যারে পাখি, ফুরালো সাজের মেলা, শেষ হয়ে এলো বেলা। আরে কেন রে তোহরে মিছে যা রে সোনা। আকাশে আকাশে হে উড়ে যাচ্ছি রে আপন মনে, আকাশে আকাশে হে উড়ে যাচ্ছি রে আপন মনে, গগন মাটির মন ছা। আকাশে আকাশে হে উড়ে যাচ্ছি রে আপন মনে, গগন মাটির মন ছা। শুধু মনে মনে তোরে ডাকি, এবারে খেলিব খেলা, শেষ হয়ে এলো বেলা। আরে কেন রে তোহরে মিছে তুমি সেই ইন্দ্রের কন্যা পারিজা। কোথায় কোথায় গেল সেই ইন্দ্রের কন্যা পারিজা? আবার কোথায় থেকে গেল সেই চ্যাটমণি গালি? মনে পুত্র হয়ে একটা নারী প্রেমে মুক্ত হয়ে তুমি তো মহাজ্ঞান মন্ত্র হারিয়ে ফেলেছ। লজ্জা করছে না চাঁদ? তাকে দেখো, তুমি আমায় চিনতে পারছো তো চাঁদ? এতক্ষণ তাহলে তুমি ইন্দ্রের কন্যা পারিজা হয়েছিল উলমাদির নারী। মা যদি হলে সন্তানের সঙ্গে কেন প্রেম প্রেম খেলা করলে? বুঝিয়াছে বুঝিয়াছি, তবে উদ্দেশ্য সব আশা কাঙ্ক্ষাবে ব্যর্থ করে দেব। এই ফুলে উদ্যান মার করে দেবো আমি। এখনো সময় আছে।
শুধুমাত্র একটি জবাবে মাতৃকানে কর শিকার, তা না হলে জন্মকে তুই বলেছিস আমি চাকরি কানি, আমি বলবো আজ থেকে জননী শিবের নন্দিনী আমি। ভগবান ভগবান, এ কি করেছি আজ আমি? এই যে মহা ভুল করেছি, মহা পাপ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও জ্যোতির্ময়। সামান্য নারীর মোহে পড়ে তোমার দেওয়া মহাজ্ঞান মন্ত্রটা যে আজ আমি নমস্কার। আমাদের এই কমিটির সদস্য হরিপদ নস্কর ও কৃষ্ণ নস্কর কুই করে 40 টাকা উপহার করলো, আর আরো একটা নৃত্য নাচ দেখাতে বললো। শিখা কিন্তু এই স্টেজের মধ্যে চলে এসো। শিখা শুধু পুরস্কার মহামূল্য আশীর্বাদ বলে আজ আমরা মাথায় তুলে নিলাম। জানি না কতটুকু আপনাদের আনন্দ দিয়ে আমরা মনোজয় করতে পারছি। আমাদেরকে আশীর্বাদ করুন, আর যেন আপনাদের মনোজয় করতে পারি। আমার সঙ্গে সবাই মিলে বলবেন, মা মনোজয় ধ্যান করে একবার হরি হরি বলো। হ্যালো, এই দিদির গানে নাচেও সন্তুষ্ট হইয়া আমি আমার যেটা 20 টাকা উপহার করলো হরিপদ নস্কর, আরও একটি নাচ দেখাতে বললো। সুন্দর হয়েছে। আমরা এখন টাকা মারতেই থাকবো, লজ্জার কোনো বিষয় নেই। বেশ, ওই দাদার কথা মতো আমি একটি গানকে শুনিয়ে দিচ্ছি। হে আমি কোন স্বপ্নে হারিয়ে গেলাম, হে কোন স্বপ্নে আমি হারিয়ে গেলাম, তুমি আমার বিনারিতা, তোমার পরশে আমি ধন্য হলাম। শুধু এ জীবন, শুধু এ জীবন, শুধু এ জীবন, লা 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 লা।